ক্ষুদিরামের ফাঁসির সময়ের একটা গান আছে। ক্ষুদিরাম বলছে, 18 মাসের পরে জনম নেব মাসির ঘরে মা গো, চিনতে যদি না পারো মা, দেখবে গলায় ফাঁসি। সেই হারা ক্রন্দনের আশ্বাস গান শুনে আজও অতি বড় পাষাণী মেয়েরও চোখে জল আসে, গা শিউরে ওঠে। আমাদের মতো কাপালিকেরও রক্ত আঁখির সলিলে টলটল করে ওঠে। কিন্তু বলতে পারো কি দেশের জননীরা, আমাদের সেই হারা ক্ষুদিরাম তোমাদের কার ঘরে এসেছে? তোমরা একবার তোমাদের আপন আপন ছেলের কণ্ঠের পানে তাকাও, দেখবে তাদের প্রত্যেকের গলায় ক্ষুদিরামের ফাঁসির নীল দাগ। ক্ষুদিরাম গেছে, কিন্তু সে ঘরে ঘরে জন্ম নিয়ে এসেছে কোটি কোটি ক্ষুদিরাম হয়ে। তোমরা চিনতে পারছো না, তোমরা মায়ায় আবদ্ধ। ছেড়ে দাও আমাদের ক্ষুদিরামকে, তোমাদের ছেলেদের ছেড়ে দাও। ওরা আমাদের লক্ষ্মী ছাড়ার দলের, ওরা মায়েদের নয়, ওরা ঘরের নয় বোনের, ওরা হাসির নয় ফাঁসির। ওই যে কণ্ঠ হাত দিয়ে জড়িয়ে বুকে চেপে ধরছ, ওই কণ্ঠে ফাঁসির নীল দাগ লুকানো আছে। ওরা তোমার নয়, আমার নয়, ওরা দেশের, ওরা বলিদানের, ওরা পূজার। কোথায় ভাই ক্ষুদিরাম? 18 মাসের পরে আসবে বলে বলে গেছো, এসেওছ হয়তো বাংলার প্রতি ঘরে ঘরে। কিন্তু 18 বছর যে কেটে গেল, সাড়া দাও, সাড়া দাও আবার। যেমন যুগে যুগে সাড়া দিয়েছ ওই ফাঁসি মণ্ডপের রক্ত মঞ্চে দাঁড়িয়ে। তোমার সাথে আমাদের বার বার দেখাশোনা ওই ফাঁসি পড়া হাসি মুখে। আর একবার সাড়া দিয়েছিলে তুমি আয়ারল্যান্ডে রবার্ট এমেট নামে। সেদিনও এমনি তরুণ বয়সে তুমি ফাঁসির কৃষ্ণ আলিঙ্গন, খড়গের সুনীল চুম্বন পেয়েছিলে। হারা প্রিয়া সারার আলিঙ্গন পরশ তোমার জন্য নয়, কমলার প্রসাদ তোমার জন্য নয়। তোমার প্রিয়ায় তুমি এমনি বারে বারে পাবে, আবার বারে বারেই হারাবে। তোমার প্রিয়ার চেয়েও প্রিয়তম ওই ফাঁসির রশি। কোথায়, কোন মাতৃবক্ষে, কোন সারার, কোন কমলার কুঞ্জে আপন ভুলেছ? হে ক্ষুদিরামের জাগ্রত আত্মা, সাড়া দাও, সাড়া দাও। এসো আবার ফাঁসির মঞ্চে, আর একবার নতুন করে আমাদের সেই চিরনূতন চিরপুরাতন গান ধরি। 18 মাসের পরে জনম নেব মাসির ঘরে মা গো, চিনতে যদি না পারো মা, দেখবে গলায় ফাঁসি। চিনতে যদি না পারো মা, দেখবে গলায় ফাঁসি।